আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ব্লগ। ফ্রাইডেতে ওদেরকে নিয়ে গেলাম সিএমডির মোড়ে। এটা রাজশাহী সিএমডির মোড়ে একটা বাচ্চাদের একটা প্লে জোন। তো এখানে যাওয়ার জন্য ওরা বেশ কিছুদিন ধরে বলছিল, বাট সময়ই পাচ্ছিলাম না। আর যেহেতু রাফসান সবসময় অন্য জগতে থাকে, তার মাথার মধ্যে সবসময় মানে নিত্য নতুন এক একটা করে জিনিস থাকে, ঘটতে থাকে। তো এই জন্য তার জন্য আসলে এটা পারফেক্ট। এখানে সে তাকে নিয়ে গেছিলাম, মানে অন্য জগতের মধ্যে সে ঢুকে গেছিল। আর টিভিতে যেগুলো দেখে সেগুলোই এখানে ছিল। তার খুব চেনা চেনা লাগছিল এই জিনিসগুলো। তো আমরা গেছিলাম রেনি পার্কে। তো রেনি পার্কের এই যে এখানে এগুলো সব রাইডসগুলো ছিল। তারপরে এটা ছিল কয়েন কার, তারপরে আরেকটা কী জানি, আমি নামই ভুলে গেছি এখন আর কি। অ্যাডাকার কার, তারপরে আরও অনেকগুলো জঙ্গল জিম এগুলা ছিল আর কি। আর এইটা নতুন আসছে এখানে, আগে এটা ছিল না। তো এটা আমার কাছে খুব ভালোই লাগলো দেখতে, আর ওদের অনেক পছন্দ হয়েছে। তো আমার যেগুলো যেগুলো ভালো লেগেছে আমি সেগুলোর আর কি টিকিট কেটে নিয়েছি। যদি আমার এখানে অর্ধেক টিকিট ছিল, এরকম আমাকে 3বার কাটতে হয়েছে। তো টিকিট দেখে তো রাফসান অনেক খুশি, সে এখন ইচ্ছা মতো চড়বে যেখানে ইচ্ছা। তো ফার্স্টে তারা এখানে, এটা ছিল ট্রেন। তো তারা ফার্স্টে ট্রেনে উঠেছিল। আর কেন জানি আজকে একটু ভিড়টা কম ছিল, কারণ বিকাল থেকে ওয়েদারটা এত সুন্দর ছিল যে মনে হচ্ছে বৃষ্টি নামবে এরকম একটা। তো যাই হোক, এই তো ওরা ট্রেনে উঠেছে, ট্রেন ছেড়েও দিয়েছে। তারা ট্রেনে এরকম করে ঘুরতেই আছে, আর আমি দাঁড়িয়ে থেকে ভিডিও করছি, যাতে আগামী 15 দিন এই ভিডিওটা দেখিয়েই ওদেরকে চুপচাপ বাসায় রাখতে পারি। তো এই তো এখানে আরও সুন্দর সুন্দর, এগুলো একদমই ছোট বাচ্চাদের, এগুলো তার আমি আর উঠাই নাই ওদেরকে। আর এটা ছিল ভিতরের, এটাকে বলে জঙ্গল জিম। এর ভিতরে অনেকগুলো ছিল আর কি, রাইডস ছিল, যে জাম্পিং করার, তারপরে স্লাইড আর ছিল। আর এই ছোটো ছোটো এই ঘরগুলো আমার কাছে খুবই ভালো লাগে, খুব কিউট লাগে এই ঘরগুলো। এরকম ঘরও ছিল বেশ কয়েকটা। আর এই তো রাফসান যা যা করবে, রায়ান তার পিস পিস সেটাই করতে যাবে। তো সে খালি দৌড়াদৌড়ি করছিল। এই যে, আর এখানে ওদের একটা সিস্টেমটা সুন্দর, এখানে জুতাটা খুলে রেখে দিতে হয়, তারপরে ভিতরে ঢুকতে হয়। তারপরে ওরা এখানে এসে ওদের ক্লাসের কিছু ফ্রেন্ডদেরকে পেয়ে যায়। যেখানে যায় সেখানেই ক্লাসের কোনো না কোনো ফ্রেন্ড পেয়ে যায়। ব্যাস, তারপরে এই যে খেলাধুলা শুরু হয়, এই খেলাধুলা শেষ হতে চায় না। আর এখানে সে বারবার দৌড়াদৌড়ি করছিল। আমি বলতেছি অনেক টায়ার্ড হয়ে যাবে, একটু পানি খেয়ে যাও। তারপরে এই যে অ্যাডাকার কার্ড, যেটা এটা আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে বাচ্চাদের অনেক বেশি পছন্দ হয়েছে। তো এটার আবার একসাথে দুইজন মানে ভিতরে বসা যায় না, এটা একটা ভিতরে গেম সিস্টেম। তো একজন একজন করেই গেল। তো ফার্স্টে রায়ান যায় নাই, ফার্স্টে রাফসান গেছে, আর সে বাইরে যে ওয়েট করতেছে কখন শেষ হবে। তো আমি আবার তাকে এগুলো দেখে একটু ওয়েট করতে বললাম। আর এটা অনেক বেশি লাইটিং ছিল, জানি না কেমন আসছে দেখতে, বাট অনেক ভালোই লাগছিল এটা দেখতে আর কি, টিভিতে কার্টুনগুলোতে যেমন দেখা যায় আর কি। তো এখানে ভিতরে রায়ান
যেতে পারে নাই, তো সে একটু বাইরে একটা কারে বসে তাকে বসিয়ে দিয়েছি। এই কারটা অনেক সুন্দর ছিল। আর আমি তাকে নিয়ে একটু ভিডিও করছিলাম। আর এদিকে আমার খুবই বিরক্ত লেগে যাচ্ছিল, আসলে অনেক এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, বাট তাদের খেলা শেষ হচ্ছে না। আর ভিতরে একটু এসি থাকলেও ভিতরে আমার কেন জানি খুব গরম লাগছিল। আর এই তো সে খালি বারবার জিজ্ঞেস করছে হয়েছে কি না। আর এই পিচ্চি ঘরটা আমার কাছে অনেক সুইট লাগে। আর তাদেরকে আমি বলছিলাম যে ওই পাশের দোলনাটাতে তোমরা বসো, বাট ওরা কি আর আমার কথা শুনবে ওখানে? একবার বসছে একবার উঠছে, এগুলাই করতেছে। তো এবার যেহেতু রায়ান ভিতরে গেছে, তো এবার আফসানকে আমি এই কারটাতে বসিয়ে দিয়েছি। কারটা আসলে খুব কিউট। আর এই তো ভিতরে হচ্ছে রায়ান বসেছিল। তারপরে আমি অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম যে চলো এখন চলে যাই, অনেক রাত হয়েছে। তো তারপরে আমরা চলে আসছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।